আমি স্মার্ট ব্লগার আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো এই বাইকটির সাথে। টর্নেডো মানে তো বুঝছেন, টর্নেডো যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন উনিও তার অস্তিত্ব ফিরে পায় না। সরি ভিউয়ার্স, আমি নতুন ডায়লগে চলে গেছিলাম, কথা বলাচ্ছি না। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সো ভিউয়ার্স দেখেই নেন, এর নাম টর্নেডো। টর্নেডো মানেই তো আগুন, কিন্তু পরে আবার লাগে, পরে আবার আছে কিন্তু কুল বাইক। কিন্তু এটাকে বলা যাবে না কুল বাইক। এটাই ব্যবহার করা হয়েছে সামনে 3 স্টেপ গিয়ার বক্স এবং পিছনে আছে 7 স্টেপ। আমার মতো দেখে আপনাদেরকে 7 স্টেপ হুইলার সুপারসনিক টর্নেডো। এটা যখন একবার ছুটতে শুরু করে না, কি বলবো বস, এটা আসলে বাংলাদেশে পাওয়া যায় না, মূলত রেয়ার, অনেক রেয়ার। ছিটটা একটু ছিঁড়ে গেছে, এটা অনেকদিন বয়স হয়ে গেছে। এটা অনেক খুঁজে পর আমি খুঁজে বের করলাম বরিশাল থেকে, বরিশালের নলছিটি থানায়। দেখেন ভিউয়ার্স, অনিক্স কোম্পানির একটা কুল বাইক ভিউয়ার্স, কিন্তু এটা কিন্তু কুল না। এটা যখন যেতে যায় ভিউয়ার্স তখন কিন্তু মাথা নষ্ট। আরও ব্যবহার করা হয়েছে, এটাই ব্যবহার করা হয়েছে টপ ডিক্সি ABS ব্রেকিং সিস্টেম, যেটা কিন্তু সচরাচর কোনো সাইকেল ব্যবহার করা হয় না। এটা কিন্তু সামনে ডুয়েল চ্যানেল ABS এবং এগুলোর ক্যাবেলগুলোও কিন্তু সেই মজবুত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এই যে এটা কিন্তু সানি হুন্দা সরি কুল বেবি। এটার সামনে ব্যবহার করা হয়েছে 3 স্টেপ না, এটাকে বলে হয় কি সাসপেনশন, মনোসব সবসময় KTM এসব গাড়িতে ব্যবহার করা হয়ে থাকে। এগুলা দেখলে হয়তো বুঝবেন না, দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু খুবই রেয়ার হচ্ছে গিয়ার সিস্টেম। গিয়ার মারতে দেয়, এটা আগুনের গতিতে ছুটতে দেরি করে না। সো ভিউয়ার্স, আপনারা তো সবই দেখলেন। এভাবে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার সব ব্লগার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথেই আপনাদের দরকারে পৌঁছে যায়। ভিউয়ার্স, এটা হচ্ছে সামনের যে 3 স্টেপ গিয়ার সিস্টেমটা, এটা হচ্ছে সেটা হাই। তা যত আপনি উপরে উঠাবেন এটা তত দানবের উপরে আর এটা হচ্ছে লো, পিছনে তত আপনি উঠাবেন তত এটার গতি আস্তে আস্তে কমে যাবে, আর এটা দিয়ে যখন আমাদের বাড়তে থাকবে। সো ভিউয়ার্স, এটার গিয়ার নিয়ে আপনাদের কোনো আর কথা না বলি, এটা এক কথা বলতে গেলে একটা সেই একটা কুল না, সেই একটা টর্নেডো মানে টর্নেডো। অনেকেই জানতে চাবেন যে এর গতিসীমা কত। এর গতিসীমা ঘন্টায় প্রায় 7 থেকে 8 কিলোমিটার এবং 120 থেকে 140 পার আওয়ার ঘন্টায় এটা পাবেন। এটার কিন্তু এটা ইঞ্জিন আছে। ইঞ্জিনটা আমি বলতেছি, ইঞ্জিনটা হচ্ছে যেইটা ব্যবহার করবে সেই হচ্ছে এইটার ইঞ্জিন। সো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। থ্যাংক ইউ।